তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এটা হচ্ছে সুপার স্পক চাকা মডেল। তো বন্ধুরা, 125 সিসি। তো বন্ধুরা, এটার যেটা প্রবলেম হচ্ছে সেটা প্রচুর পরিমাণে ধোঁয়া মারছে, এবং আমাদের যেটা ইঞ্জিনের প্রবলেম হয় সেটা হচ্ছে পিস্টন এবং টাইমিং চেন। তো বন্ধুরা, আমরা কিন্তু হাত ইঞ্জিল করবো, এবং হাত ইঞ্জিল আমরা খুলে নিয়েছি। আপনাদেরকে এক এক করে পার্টস দেখাবো। তো এটা হচ্ছে প্যাড, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম বলি আমরা। তো বন্ধুরা, পিস্টন হয়েছিল 75 সাইজ, তার জন্য আমাদের নাইনার বাদ। তো আমরা নাইনারটাও আনইনস্টল করব, এবং দেখতে পাচ্ছেন এই সাইজটা হচ্ছে 75। আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকেন, দেখাচ্ছি আপনাদেরকে, এক মিনিট থামেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা 75 সাইজ। তো বন্ধুরা, এরকম ধরুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে এমএল টেকনিক্যালকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে। আর ফেসবুক পেজ লালু খান এবং ফলো করুন। তো বন্ধুরা, তো এরকম ধরনের ভিডিও কিন্তু আমরা আপলোড করি ডেলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাল্ব, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভাল্ব, এটা হচ্ছে হেড। আমাদেরকে হেডেরও কাজ করাতে হবে, এবং আমাদের তো পুরো নাইনার বাদ। আপনারা নাইনারগুলো দেখাচ্ছি আপনাকে। নাইনারটা এটা হচ্ছে ভাল্ব অয়েল সিল ফয়েল সিল সব ঠিক আছে, এবং আমাদের নাইনারটা যেটা হচ্ছে নাইনার। তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুপার। আপনাদেরকে তো দেখালাম ধুঁয়ো এবং আমাদের হাফ ইঞ্জিল করবো। তো দেখতে পাচ্ছেন আমরা বামারোলি ইউজ করি, বামারোলি মোবিল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই ভিডিওটি আপনাদেরকে নাইনারটা দেখাতে পারিনি, তার জন্য এই ভিডিওতে নাইনারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, নাইনার আমাদের 50 সাইজ হয়েছে, আমরা সেকেন্ড হ্যান্ড নাইনার ইউজ করেছি। তো দেখতে পাচ্ছেন আমরা টাইমিং চেন এবং যেগুলো পিস্টন হয়, টাইমিং চেন হয়, রকার হয়, হাফ কিট হয়, আটা এবং সব আমরা এক কাছে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমরা আনইনস্টল করবো, আর আপনারা এক এক করে ভিডিওটা দেখতে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, এমএল টেকনিক্যালকে সাবস্ক্রাইব, আর লালু খান ফেসবুক পেজকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, দেখান আপনারা মূল ভিডিওর দিকে। তো শুরু করা যাক ভিডিওটা। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, এরকমভাবে আপনারা ইঞ্জিল করবেন। তো দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু প্যাকিং ভরে দিয়েছি এবং আঠা লাগিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টাইমিং চেনটা প্যাকিংয়ের দিক দিয়ে ভরে নিচ্ছি। তো আপনারা এরকমভাবে কিন্তু ভরবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু নাইনার আনইনস্টল করে দিয়েছি এবং হেড আনইনস্টল করে দিয়েছি। তো আপনারা এরকমভাবে কিন্তু আনইনস্টল করবেন এরকমভাবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এবার এক এক করে যেটা হয় ট্রাফিকের চাপ্পা, এবং আমরা কিন্তু ফ্লেশারের রবারটাও লাগিয়ে নিচ্ছি। তো আপনারা এরকমভাবে কিন্তু লাগাবেন। পুরো ভিডিওটা দেখতে থাকবেন, স্কিপ করবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু পুরো ট্রাফিকের চাপ্পা এবং প্যাকিং আপনাদেরকে দেখাচ্ছি, এবং টাইমিং চেন আমরা আনইনস্টল করে দিয়েছি। তো এটা হচ্ছে টাইমিং চেন, ওটা হচ্ছে পিস্টন 75 সাইজ হয়েছে। আর আমরা যেটা লাগিয়েছি এটা হচ্ছে 50 সাইজ হয়েছে। আমরা সেকেন্ড হ্যান্ড নাইনার লাগাচ্ছি, এটা পুরাতন নাইনার। আপনাদেরকে তো দেখিয়েছি ওই ভিডিওটাতে পুরাতন নাইনার। তো আগের পার্টে আপনাদের পুরাতন নাইনার, তো আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ফাঁক হয়ে গেছিলো পিস্টনটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু পুরো গাড়ি আমরা কমপ্লিট করে দিয়েছি।